সাউন্ড রেকর্ডার যখন খুঁজি, ঠিক আমরা সাউন্ড রেকর্ডার এইখানে দেখতে পাই না। তো এর কারণ কি, আমরা সব সময় উথাল পাথাল হয়ে যাই, এইটা বাদ দিয়ে তার প্লে স্টোরে আইডে যাই, যাই হলো সাউন্ড রেকর্ডার সার্চ দিয়ে একটা সাউন্ড রেকর্ডার তাই ইনস্টল করি। তো না, আমরা এটা করব না, আমরা চলে যাব সেটিংসে, তারপরে অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন, তো সি ওয়াল, তাহলে এখানে আপনি খুঁজবেন আপনার সাউন্ড কোথায় আছে। এই যে আমাদের সাউন্ড রেকর্ডার ডিসেবল অবস্থায় আছে, তো এটারে আমরা আনেবল করে দিব। তো আনেবল হয়ে গেছে, এখন আমরা এটারে ঠিকই খুঁজে দেবো, মানে এই যে সাউন্ড,